Hi everybody. Today's topic is linked list insertion. Linked list insertion already ami ekta video te dekhechi jeta insertion of node at the beginning dekhechi. Ajke amra insertion of node ei video te amra insertion of node at the last position dekhabo. So the subject is data structure. Subject is data structure. Subject is data structure. Topics is linked list insertion. Linked list insertion. Write an algorithm to insert a node at the last position. আমরা প্রথম অ্যালগোতে বিগিনিং করেছি, এখন আমরা রাইট অ্যালগোরিদম টু ইনসার্ট এ নোড অ্যাট দ্য লাস্ট পজিশনটা আমরা দেখাচ্ছি। ইনসার্ট এ নোড অ্যাট দ্য লাস্ট পজিশন। অ্যালগোটার একটু ডায়াগ্রাম রাখা, ডায়াগ্রামের জন্য এই জায়গা রেখে দিলাম। অ্যালগোটার নাম দিলাম ইনসার্ট আন্ডারস্কোর অ্যাট লাস্ট, মানে লাস্ট পজিশনে আমরা ইনসার্ট করছি। স্টার্টিং নোড, আমার যে নোড অরিজিনাল লিঙ্ক লিস্টটা যেটা পয়েন্ট করেছে, স্টার্টিং নোড আইটেম যে ভ্যালুটা আমি ইনসার্ট করব। হোয়ার ইজ এ কমান্ড লাইন, হোয়ার স্টার্ট ইজ দ্য স্টার্টিং নোড অফ দ্য লিঙ্ক লিস্ট, স্টার্ট ইজ দ্য স্টার্টিং নোড অফ দ্য লিঙ্ক লিস্ট, আইটেম ইজ দ্য ডেটা টু বি ইনসার্টেড, আইটেম ইজ দ্য ডেটা টু বি ইনসার্টেড। দিস আর দ্য প্যারামিটার্স অফ দ্য অ্যালগোরিদম। ডায়াগ্রামটা এটার জন্য জায়গা রেখে দিচ্ছি। সাপোজ একটা নোড আছে এখানে অলরেডি টু, একটা নোড আছে যেটা ফাইভ, আর নোড আছে সাপোজ যেটা হচ্ছে টেন। এটা ইনফো পার্ট, দিস ইজ লিঙ্ক পার্ট, দিস ইজ ইনফো পার্ট লিঙ্ক পার্ট, ইনফো পার্ট লিঙ্ক পার্ট। অ্যাড্রেস অফ দিস সাপোজ 4040, অ্যাড্রেস ইজ 4040, আর 7080 সাপোজ 9015, এনি পজিশন এনি অ্যাড্রেস। ইজ আ স্টার্টিং নোড, দ্য অ্যাড্রেস ইজ স্টার্ট, দ্য অ্যাড্রেস অফ স্টার্ট ইজ 4040। দিস এ লিঙ্ক পার্ট, ইট পয়েন্ট টু দ্য নেক্সট অ্যাড্রেস, মিন দিস ইজ দ্য অ্যাড্রেস অফ 7080। লিঙ্ক পার্ট ইট পয়েন্ট টু দ্য নেক্সট অ্যাড্রেস, দিস ইজ অ্যাড্রেস অফ 9015, ইট পয়েন্ট টু দ্য নেক্সট নোড, অ্যান্ড দিস দেন দেয়ার ইজ নো নোড ফার্দার, দিস ইজ ক্রস নাল। We have to add a node at the last position. Suppose there is a value of 7 and pointed by head. Head is the pointer, point to the node, this is a null, and address is suppose 1027. We have to add this node at the last position. First of all, I have to create this node. First step is I have to create this node. So step 1 is same for every insertion algorithm. Step 1. Head is the pointer. This is the head. I point to the new node, the item to be inserted. Head equal to struct node. This is typecasting node structure type pointer. Struct node. Malloc memory allocation, malloc within the bracket size of operator, and again struct node. It will create memory allocation of node type, mean initially this space is allocated, this info part and this is part,
info, and this is link, and the name of this node is head, pointer, pointed by head. Address is, suppose here we are given 1027, suppose, so 1027. Now initially the memory is allocated for the node. Now head arrow info, head the point to the address 4027, head arrow info, info is the information part, equal to head arrow info equal to, that is item, this item, head arrow info equal to item. First of all the information is loaded, that is parameter, this item is loaded to the info part. Suppose this, there is a 7, info is suppose 7, so info is loaded. Now head arrow link, head arrow link, this arrow is link, is point, is point nothing, so it is null, equal to a new capital, a new variable null. So first step is created, node is, first of all memory is allocated for the node, then the info is inserted into the head node, particular node, and link is pointed to the null. So this is created, all insertion, somosto insertion algo age koro, last step match kore, jekon insertion koro, a step ta common, keno ki node ta tomake create kortei hobe, tar modhe info ditei hobe, item ditei hobe, ebong link ta ke null korte hobe, karon seta individual ektai particular node. Tale step 1 done. Step 2, step 2 amake step 2 te bhabte hobe, step 2 ki hote pare jodi erokom possibility hoy, kono karone dhorlam head ta memory allocate holo ba internally kono problem er jonno head ta null hoye geche, mean head ta allocate hoy ni, head equal to equal to null, sob kichu insert korar poro dekhalo je head ta null, mean head ta null hoye geche, head er jonno memory allocation hoy ni, memory jeta reference cheyechilo sei memory paoa jayni, tokhon ki hobe jodi head ta null hoye jay, tokhon amra message diye debo, then print, this algorithm you can use, print, write, output, printf, print insertion is not possible, keno ki ami je jayga ta toiri korechhilam seta allocate hoyni, insertion is not possible, insertion korte parbe na, etao prottekta insertion algote a step to common, karon eta amra security checking e rakhi ebong exit kore jai program ta theke, algorithm theke. মনে রাখবে অ্যালগোরিদম জানলেই তুমি প্রোগ্রামটা ডেভেলপ করতে, ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু নো দ্য অ্যালগোরিদম প্রপারলি লিঙ্ক লিস্টের ক্ষেত্রে, তারপর তুমি ফার্দার প্রোগ্রামের, আমরা যখন, আমি যখন শেখাবো তখন প্রোগ্রাম ডিটেল প্রোগ্রামিং রান করে দেখাবো কীভাবে কাজ করছে, এখন অ্যালগোরিদমের কনসেপ্ট তোমাকে ক্লিয়ার করতেই হবে। স্টেপ 3, যদি দেখি কোনো কারণে স্টার্টটাই নাল হয়ে গেছে, তুমি যে লিঙ্ক লিস্টটা পাঠিয়েছো সেই লিঙ্ক লিস্টটাই তৈরি হয়নি, সাপোজ এই যে লিঙ্ক লিস্টটা তিনটে নোডের লিঙ্ক লিস্ট পাঠিয়েছিলাম সেটা কোনো কারণে নাল হয়ে গেছে, হতেই পারে যে যেটা ইনসার্ট করতে দিচ্ছি সেটাই নেই, যেটা নোড অরিজিনাল লিঙ্ক লিস্টটা সেটাই না, নেই অ্যাভেলেবিলিটি, নেই স্টার্টটাই, নেই নাল, নাল যদি স্টার্টটাই নাল হয়ে যায় তখন কি করব, যদি স্টার্টটাই নাল হয়ে যায় তখন আমরা কি করব, তখন দেন আমাদের যেহেতু হেডটা পাওয়া যাচ্ছে তাহলে এটা নাল হয়নি, এক্সিট হয়নি, তো আপনি হেডটা অ্যাভেলেবেল তৈরি হয়েছে, তাহলে হেডটাই হয়ে যাবে স্টার্ট, মানে হেডের যে লোকেশনটা সেটা স্টার্ট, এখানে ওই স্টার্টটা এখানে চলে আসবে, তার মানে কি দেন স্টার্ট ইকুয়াল টু স্টার্ট যে অ্যাড্রেসটা পাবে সেটা হেডের অ্যাড্রেসটা, হেডের অ্যাড্রেস কত আছে 4027, সে অ্যাড্রেসটা পেয়ে যাবে স্টার্ট, মানে স্টার্ট চলে আসবে এর কাছে, যদি ওটা স্টার্টটাই নাল নাল থাকে, স্টার্টটাই যদি কোনো কারণে কাজ না করে তখন এটাই হয়ে যাবে স্টার্ট এবং এক্সিট। যদি দেখা যায় যে হেডও তৈরি হয়েছে স্টার্টটাও নাল না, তাহলে আমরা স্টেপ 4 যাব, তার মানে কি আমাকে একটা লিঙ্ক লিস্ট আছে তার লাস্টে পৌঁছে তাকে আমাকে অ্যাড করে দিতে হবে, তার লাস্টে পৌঁছাতে হবে, কীভাবে লাস্টে পৌঁছাবো, আমাদের এই লিঙ্ক লিস্টটা লাস্টে পৌঁছাতে হবে, মানে কি এখানে একটা পয়েন্টটা তৈরি করতে হবে যেখান থেকে মুভ করে করে এখানে নিয়ে আসতে হবে, এখানে নিয়ে আসা আসলেই তবে এটার সাথে লিঙ্ক করে দেবো, সিম্পল কনসেপ্ট, আমাকে এখানে পৌঁছে দিতে হবে একটা পয়েন্টারকে ট্রাভার্স করে করে এখানে নিয়ে যেতে হবে, তাহলে কীভাবে সেটা নিয়ে যাওয়া পসিবল, তার জন্য আমাকে আলাদা একটা পয়েন্টটা নিলাম, সাপোজ সেটা নিলাম হেড 1, একটা আগে একটা হেড নিয়েছি হেড 1, হেড 1টা কাকে পয়েন্ট করবে, ইনিশিয়ালি স্টার্টকে, স্টার্টের যে অ্যাড্রেসটা এটার মানেই হচ্ছে স্টার্টের অ্যাড্রেসটা, স্টার্ট মানে একটা পার্টিকুলার ভ্যালু আছে যেটা একটা অ্যাড্রেস পয়েন্টার, সেটা হেড 1 পেয়ে যাবে, তাহলে হেড 1 যেখানে ছিল সেখানে স্টার্ট আছে, তাহলে হেড 1 ইকুয়াল টু স্টার্ট, মিন স্টার্টের যে অ্যাড্রেসটা হেড 1 পেয়ে গেছে, তাহলে এবার আমি হেড 1টাকে মুভ করাতে পারি, ওয়াইল আমাকে জিজ্ঞেস করে করে যেতে হবে হেড 1 কি নাল, যদি আমি হেড 1 নাল না পাই হেড 1টা পরে ঘরে লিঙ্কটা নাল, যদি লিঙ্কটা নাল করি তাহলে থামিয়ে দেবো, আমি লাস্টে নোডে গিয়ে থামাতে চাই, তাহলে এটা করতে পারি হেড 1, যদি আমি চাই হেড 1, হেড 1
অ্যারো লিঙ্ক, এটা সিঙ্গেল লিঙ্ক লিস্ট, তো একটাই লিঙ্ক হবে, যেহেতু ডাবল লিঙ্ক লিস্ট রাইট লিঙ্ক লেফট লিঙ্ক হয়, লিঙ্ক নট ইকুয়াল টু নাল জিজ্ঞেস করছে, হেড ওয়ানের লিঙ্কটা কি নট ইকুয়াল টু নাল? যদি দেখা যায় যে হেড ওয়ানের লিঙ্কটা যদি ইনিশিয়ালি এখানে ছিল, জিজ্ঞেস করলে হেড ওয়ানের লিঙ্ক, লিঙ্ক মানে কত, 7080, এটা নাল নয়, তাহলে আমার এখান থেকে এখানে আসতে হবে। এখানে আসতে হলে কী করবো, হেড ওয়ান ইকুয়াল টু, হেড ওয়ানটাকে আমি এক ঘর এগিয়ে দেবো, হেড ওয়ান ইকুয়াল টু হেড ওয়ান পয়েন্টার লিঙ্ক, হেড ওয়ানের যে লিঙ্কের যে অ্যাড্রেস ছিল সেখানে হেড ওয়ানকে পৌঁছে দেবো। যেমন আই ইকুয়াল টু আই প্লাস প্লাস করি, সেরকমই হেড ওয়ানের যে লিঙ্কটা, মানে হচ্ছে হেড ওয়ানের যে লিঙ্কটা সেটা কত অ্যাড্রেস, 7080, হেড ওয়ানের লিঙ্ক হচ্ছে 7080, সেখানে চলে আসবে হেড ওয়ানটা, তাহলে হেড ওয়ান ইকুয়াল টু চলে আসলো এখানে, প্রথম ইনিশিয়ালি ওখানে ছিল, তারপর এটা জাম্প করে এখানে আসলো, হেড ওয়ানটা জাম্প করে এই পজিশন আসলো। তো এটা কন্টিনিউড হবে কতক্ষণ অবধি, নেক্সট আবার জিজ্ঞেস করছে হেড ওয়ান লিঙ্কটাকে নট ইকুয়াল নাল, কম্পিউটারকে জিজ্ঞেস করে হেড ওয়ানের লিঙ্ক কত আছে, 9015, হেড ওয়ান লিঙ্কটাকে নট ইকুয়াল নাল, হ্যাঁ আবার নট ইকুয়াল নাল পেলো, তো এখান থেকে হেড ওয়ানটা এখান থেকে আবার এখানে এসে যাবে। তো হেড ওয়ান লাস্টে এসে পৌঁছেছে, এবার জিজ্ঞেস করছে হেড ওয়ানের লিঙ্কটা, আবার হোয়াইল লুপ জিজ্ঞেস করছে হেড ওয়ান লিঙ্কটাকে নাল, নট ইকুয়াল নাল, না এখন তো নাল, কারণ এখানে নট ইকুয়াল টু তো পাচ্ছি, নট ইকুয়াল টু পেলে তো জাম্প করতে পারছি, ইকুয়াল টু পেয়ে গেছে তাই এখান থেকে বেরিয়ে যাচ্ছে, তখন আমাদের প্রবলেম সলভ, লাস্টের নোডে গিয়ে হেড ওয়ানটা দাঁড়িয়ে গিয়েছে, লাস্টের নোডে গিয়ে হেড ওয়ানটা দাঁড়িয়ে গেছে। তাহলে স্টেপ ফোর থেকে আমরা স্টেপ ফাইভে আসছি, স্টেপ ফাইভটা এখানে লিখছি, এখন আমার কানেক্ট করলেই হবে, জাস্ট এই নোডটার সাথে এই নোডটা কানেক্ট করতে হবে, মানে হেড ওয়ান যেখানে দাঁড়িয়ে আছে সেটা লিঙ্কটাকে কানেক্ট করতে হবে, তাহলে হেড ওয়ানের অ্যারো লিঙ্ক এখন যেটা নাল ছিল সেটাকে এখন নালটা তুলে দিয়ে এর সাথে কানেক্ট করে দেবো, মানে হেড ওয়ানের লিঙ্কটা কানেক্ট করতে হবে হেডকে, হেডের অ্যাড্রেস করে 1027, তার মানে এখানে 1027 হয়ে যাবে, হেড হেডের যে হেড ওয়ানের যে লিঙ্কটা, হেড ওয়ানটা যেটা লাস্টে পৌঁছে গেছে সে যে লিঙ্কটা সেটা কানেক্ট করবে কাকে, না নতুন নোড যেটা আছে সেটা তাকে, হেডকে। তো এটা কানেক্ট হয়ে গেল, তো কানেক্ট হওয়া মানে কি, এই নোডটা এখন প্রথম থেকে শেষ অবধি পৌঁছে গেছে, ইনসার্ট দ্য লাস্ট পজিশন হয়ে গেছে, এটা অলরেডি নাল আছে তাই আর নাল করার কোনো প্রয়োজন নেই, কারণ এটার হেড লিঙ্কটা অলরেডি নাল আছে, তো এই পুরো লিঙ্ক লিস্টটা কানেক্টেড হয়ে গেছে, লাস্টে পৌঁছেছি, এটার লিঙ্কটা যেটা নাল ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি 1027কে, তাহলে এখানে 1027 হয়ে গেছে, এটা কানেক্টেড হয়ে গেছে, হেড ওয়ান অ্যারো লিঙ্ক ইকুয়াল টু হেড, স্টেপ সিক্স এক্সিট, স্টেপ সিক্স এক্সিট, এগেন আরেকবার রিপিট করছি, আমি লিঙ্ক লিস্ট, লিঙ্ক লিস্টের প্রোগ্রামগুলো অ্যালগোরিদমগুলো তোমাদের খুবই সূক্ষ্মভাবে মানে একদমই অ্যাকুরেটলি বুঝতে হবে, একদম মাথায় গেঁথে নিতে হবে যাতে নিজেরা ডেভেলপ করতে পারো তোমরা অ্যালগোরিদমগুলো। তো ফার্স্ট অফ অল ইনসার্ট অ্যাট লাস্ট পজিশন দেয়ার আর টু প্যারামিটার, স্টার্ট অ্যান্ড আইটেম, স্টার্ট ইজ দ্য স্টার্টিং নোড অফ দ্য লিঙ্ক লিস্ট অ্যান্ড আইটেম ইজ দ্য ডেটা টু ইনসার্টেড অ্যাট দ্য লাস্ট পজিশন। ফার্স্ট অফ অল দ্য মেমোরি ইজ অ্যালোকেটেড বাই দ্য স্ট্রাকচার স্ট্রাক নোড ম্যালক সাইজ অফ স্ট্রাক নোড, হেড অ্যারো ইনফো ইজ আইটেম গিভেন দিস আইটেম ইজ কপি টু ইনফো পার্ট 7 সাপোজ অ্যান্ড হেড অ্যারো ইন লিঙ্ক ইকুয়াল টু নাল, ইস ইনিশিয়ালি নাল। নাও দেয়ার আর সাম চেকিং আর দেয়ার, ইফ হেড ইকুয়াল টু নাল, যদি হেডটা কোনো কারণে নাল হয় দেন ইনসার্টেশন ইজ নট পসিবল বিকজ দ্য ক্রিয়েটেড নোড ইজ নট অ্যাভেলেবল হেয়ার, তো এক্সিট। নেক্সট হোয়েন স্টার্ট ইকুয়াল টু নাল, যদি ইনসার্টেড অরিজিনাল লিঙ্ক লিস্টটা না অ্যাভেলেবেল থাকে তাহলে যে নতুনটা তৈরি হয়েছে তাহলে সেটাই হয়ে যাবে, সেটা যে নতুন যে অ্যাড্রেসটা, নতুন যে তার অ্যাড্রেসটাই স্টার্ট হয়ে যাবে, মানে স্টার্ট চলে আসবে, এটাকেই স্টার্ট হয়ে যাবে, এটাই স্টার্ট হয়ে যাবে, নতুনটাই স্টার্ট হয়ে যাবে। স্টার্ট ইকুয়াল টু হেড মিন স্টার্টের অ্যাড্রেসটা হচ্ছে 40, হেডের অ্যাড্রেসটা যেটা সেটাই স্টার্টের অ্যাড্রেস। দেন স্টেপ ফোর, স্টেপ ফোরে আমরা যদি আমরা এটা তৈরি হয়ে থাকে, মানে হেডটা নাল হয়নি তৈরি হয়ে আছে, তার মানে স্টার্টটা অ্যাভেলেবেলও আছে, স্টার্টটাও নাল নয়, তাহলে আমরা এবার ইনসার্ট করতে পারি, লাস্টে পৌঁছাতে পারি। লাস্টে পৌঁছানোর জন্য একটা ভেরিয়েবল নিয়েছি হেড ওয়ান, যেটা স্টার্টকে ইনিশিয়ালি পয়েন্ট করছে, হেড ওয়ান ইকুয়াল টু স্টার্ট, তো জিজ্ঞেস করছি হেড ওয়ানের লিঙ্কটা কি নাল, হেড ওয়ানের লিঙ্কটা নাল না, হেড ওয়ানকে এখানে নিয়ে এসেছি জাম্প করে, হেড ওয়ানের নেক্সট আবার জিজ্ঞেস করছি হেড ওয়ানের লিঙ্কটা, হোয়াইল লুপ কন্টিনিউ করছে, এত যদি ফলস হবে নট ইকুয়াল নাল এখানে আসলো, এবার নট ইকুয়াল টু নাল, ইয়েস নাল হয়ে গেছে, কারণ আমি জানি লিঙ্ক লিস্টে লাস্টের এলিমেন্ট নাল থাকে, তো এখানে এসে স্টপ হয়ে গেছে। এবার আমাদের কাজ হবে স্টেপ নেক্সট লাস্ট স্টেপে হেড ওয়ানের লিঙ্কটা কানেক্ট করতে হবে হেডের সাথে, হেডের যে অ্যাড্রেসটা 1027 সেটা কানেক্ট হচ্ছে এখানে, ইনসার্শন অফ নোড অ্যাট দ্য লাস্ট পজিশন।